ମଧୁର ସମସ୍ତ ନମସ୍କାର। ତ ହଠାତ୍ କାହିଁକି ମୁଁ ହସ୍ପିଟାଲ ଗଲି, ଯାଇକି ମୋର ତ ମାନେ ହପ୍ତାହକୁ ଥର ନେଖା ଦେଖା କରିଥିଲା, ତ ଜ୍ୱର ଲାଗି ମୁଁ ଯାଇନଥିଲି, ହପ୍ତାହକୁ ଯିବାର ଥିଲା, କିନ୍ତୁ ଏତେ ପେନ୍ ହେଲା ଯେ କହିବା କଥା ନାହିଁ। ତ ସେଥିପାଇଁ ବାଧ୍ୟ ହୋଇକି ମୁଁ ଗଲି ହସ୍ପିଟାଲ, ଆଉ ଡକ୍ଟର କ'ଣ କହିଲେ, କେଉଁଥିପାଇଁ ଏତେ ପେନ୍ ହେଉଥିଲା, କ'ଣ ହେଉଥିଲା, ତ ଫୁଲ୍ ଭିଡ଼ିଓ ଆପଣ ଦେଖିଲେ ଜାଣିବେ। ତ ଡେରି ନକରି ଭିଡ଼ିଓ ଦେଖନ୍ତୁ, ଜାଣିଛି ଆପଣ। ନମସ୍କାର, ଆପଣ ସବୁବେଳେ ମୁଁ ଚ୍ୟାନେଲ ସ୍ୱାଗତ। ଯାହାକି ମୁଁ ତ ଭଲରେ ହିଁ ନାହିଁ, କାରଣ ବିଦ୍ୟାଳୟ ତ ଜ୍ୱରରେ ପଡ଼ିକି ଆଜି ମୁଁ ଉଠିଛି, ଆଜି ଟିକେ ଭଲ ଲାଗୁଛି, ସେଥିପାଇଁ କାହିଁକି ନା ମୁଁ ବେଡ଼ରୁ ଉଠିଲି ନା, ମୁଁ ପୂଜା କଲି ନା, କିଛି କରିପାରିଲିନି, ଖାଲି ମୁଣ୍ଡ ବିନ୍ଧିଲା, ଜ୍ୱର ପୁରା ଫୁଲ୍ ରହିଲା, ଆଉ ଟିକେ କ'ଣ ଟିକେ ନାସ୍ତା କଲି, ରାତିକି ପୁଣି ଆହୁରି ହିଁ ଜ୍ୱର ହେଉଥାଏ। ଯାଇକି ଆଜି ଟିକେ ଜ୍ୱର କମିଛି, ସାର ଟ୍ୟାବଲେଟ୍ ଆଣିଦେଇଥିଲେ କହିକି, ଆଉ ତା'ପରେ ତ ଆଜି ଟିକେ କମିଛି, ଭଲ ଲାଗୁଛି। ତଳ ପୂଜା ସାରିକି ଆଉ ଉପର ପୂଜା ସାରିକି ଭୋଗ ଲଗେଇଚାର ଯିବା, ଯାଇକି ଆଉ ଟିକେ ମାନେ ଗାଧେଇପାଧେଇକି ଆସିଲା, ଆମ ନଅଟା ହେଇଗଲା, ତ ସେଥିପାଇଁ ରିଙ୍କି ଆମର ମମି ରିଙ୍କି ରେଡ଼ି କରିକି ବେଚିକି ଆଉ କାନକୁ ଛାଡ଼ିଛନ୍ତି, କଣ୍ଢେଇକି ଜ୍ୱର ଅଛି ଦେହରେ, କଣ୍ଢେଇ ସ୍କୁଲ ଯାଇନି, ତ ଦେଖିବା କ'ଣ ହେଉଛି ଆଗକୁ ଦିନର ଅପଡ଼େଟ୍। ମୁଁ ଆପଣଙ୍କୁ ବତେଇ ପଚାରିଲା ଯିବା, କାରଣ ନା ଭିଡ଼ିଓ ବି ପକେଇଛି କିଛି ନାହିଁ, ମୁଁ ତ ଭିଡ଼ିଓ ଏଡ଼ିଟିଂ କରିନି, ସାର୍ କହିଲେ ତ ଦେହ ଖରାପ ଲାଗି ମୁଁ ମୁଣ୍ଡ କିଛି କାମ କଲାନି, ସେ ବି ଆଉ ଭିଡ଼ିଓ ଛାଡ଼ିନାହାନ୍ତି। ତ ଦେଖିବା ଆଜି ସେ ଭିଡ଼ିଓ ସବୁ ଅଛି, କାଲି ତ କିଛି ଭିଡ଼ିଓ ବନା ହେଇନି, ପଢ଼ିନ ଯେଉଁ ଭିଡ଼ିଓ ଅଛି ସବୁ ପଢ଼ିବ, ତ ଦେଖାଯାଉ କ'ଣ ହେଉଛି। ସାର୍ ତ ଯାଉଛନ୍ତି ନାନୀକି ଆଣିବାକୁ ଷ୍ଟେସନ୍। ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ଜଗତର କଲ୍ୟାଣକର, ପ୍ରଭୁ ସମସ୍ତ ମନସ୍କାମନା ପୂରଣ କର, ଏତିକି ମୋର ଘରେ ସବୁ ତ ସମସ୍ତେ ଏ ଦିନ ଭଲରେ କାଟୁ ଯାତ ଦୁଃଖ ସୁସ୍ଥ ଟାଳି ଦିଅ ପ୍ରଭୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ପୂଜା ତ ସରିଗଲା, ଦେଖିପାରେ ଠାକୁର ତ ବହୁତ ସୁନ୍ଦର ଦେଖାଉଛନ୍ତି, ଆଉ ଏଠି ଭାତ ଡାଲି ଭଜା ଲାଗିଛି ମୋକୁ। ନାସ୍ତା କରୁଛନ୍ତି, ଶାଗ କ୍ଷୀରି କ'ଣ ହେଇଛି, ଶାଗ କ୍ଷୀରି ସୁଚି ହାଲୁଆ ଚାହା ରୁଟି ଖାଉଛନ୍ତି, ଭାତ ସୁଜି ହାଲୁଆ ସିମେଇ କ୍ଷୀରି। ଭାତ କାଙ୍କଣ ଭଜା ଭେଣ୍ଡି ଭଜା ମଟନ ଗୋଟିଏ ସୁଧାରିଲି, ମଧୁର ସମସ୍ତ ନମସ୍କାର, ଆପଣଙ୍କୁ ଶୁଭଲକ୍ଷ୍ମୀ ସ୍ୱାଗତ। ଆପଣ ତ ବିଲକୁଲ ଭଲ ଲାଗୁନି, ପିଲାମାନେ ସବୁ ସ୍କୁଲ ଯାଇଛନ୍ତି, ତଳେ ତ ପୂଜା ସାରିକି ଆସିଲିନି, ଟିକେ ଉପରେ ପୂଜା କରିନି, ଆଜି ଟିକେ ହସ୍ପିଟାଲ ଯିବାର ଅଛି, ଆଗେ ପେନ୍ ହେଉଛି, ଛାତି ପେନ୍ ହେଉଛି ବହୁତ ଜୋରରେ, କେଉଁଥିପାଇଁ କ'ଣ ପାଇଁ ମୁଁ ତ କହିପାରିବିନି, ହସ୍ପିଟାଲ ଗଲେ ଜଣାପଡ଼େ, ଆଜି ତ ହସ୍ପିଟାଲ ଯିବାର ଥିଲା, ବଜାରବାର ଦିନ ଯାଇପାରିବିନି, ଦେହ ଖରାପ ଲାଗେ, ଆଜି ଯାଉ ଦେଖାଯାଉ ଜଗନ୍ନାଥଙ୍କ ଇଚ୍ଛା କ'ଣ କହିପାରିବିନି, ଗଲେ ଜଣାପଡ଼େ ଡକ୍ଟର କ'ଣ କହୁଛନ୍ତି, ପଚାର ଦେଖିବା ଆଗକୁ କ'ଣ ହେଉଛି। ଏଇଠୁ ଏଡ଼ା ନାଇଁ ଏଡ଼େ ଏ ପକଡ଼ ଇଏ ବର ଯାଇଥିଲି, କାହା ମାର୍କୁଣ୍ଡ ଫାର୍କୁଣ୍ଡ ଏଇଟା ଭଳିଆ ହେଇଛୁ, କିଏ ହବ କର କିଛି ହବନି, ଜାଣ ଔଷଧ ଖାଇ କିଛି ହବନି।
জয় জগন্নাথ হে প্রভু জগন্নাথ জগন্নাথ কল্যাণ কর প্রভু সমস্ত মনস্কামনা পূরণ কর তুমি রোগী তোমার পাখে প্রভু যা তোমার ইচ্ছা প্রভু ভাল লাগলো দিন সব ঠিক হয়ে যাবে জয় জগন্নাথ জয় মহাপ্রভু জগন্নাথ এখন হেলা পাইছে আমার পছারে যাচ্ছেন যাই কান আগে অলার মন্দির যু বলে পাঁচ দুই দিন হল স্কুল যাও নাই আজ যাই আরে আরে মা গুঞ্জা আইলু অখা আসে আরি কালি করলে অল্প টিকি ট্রিক করি আজ বি অল্প টিকি যাবি কাল তো আমার নানি আমার নন্দ বড় নন্দ সে মাউসীর বড় মাউসী ঝিও বড় ঝিউ মানে এই এই পরিস্থিতি এই সিচুয়েশন লাগে তা তো কিন্তু আসছিল গ্রাম যাই মেমি ফোন করে ডাকি আসলে নানি কালে আসি পৌঁছলে যাই ডেলিভারি সরলে আমি পুঁ যাই কিনা একুটিয়া তো মেমি তোমার সঙ্গে হসপিটাল রহলে ইঙ্কি তো একটু ঘরে রহব পিলা পাঁচ ঘন্টা যাক ঘর দেখব রোসবাস করব পূজা আঠ সিনা বন্ধ রহবে না কিন্তু সেইপাই ডাকিল কিছু নহলে পিলা দেখবে কিন্তু সঙ্গে সাহায্য করবে যা হলে কিছু তো করেদেবে টিকি হেল্প মিলে তো সেইপাই ডাকিল কন্ডাই বেড়ে নানি আসলে কিন্তু ধর বুড়িয়ে বুড়িয়ে করুনি আানি আসি বা দেড় মাস পাখাপাখি রয়েছে কন্ডাই বেড়ে মামু গের মোল মেডিকাল নানি আসি করলে তো সেইপাই পুঁ আহরি কহবাকে নানি আসলে তাঁকর সে ছাড়ি আসলে কহিকি আইকি আসলে আসি পৌঁছলে খুশি লাগলা আজ তো সকাল সকাল মানে সকাল ঠিয়া হয়ে পাইল এত জোরে পেন হল যাই পুরা কুমি মানে গোড় তো সহজ টিকি ভালো হয়েছি কিন্তু এত জোরে পেন হল সম্ভাল পাইলি গ্যাস রু মানে বহুত মানে বহুত সারা গ্যাস হয়ে কি পেন হল উঠি পাইলি বসি পাইলি তারপরে সপ্তাহ থাকে ডকাই বজার বড় যাবার লা কিন্তু যে দেহ মানে মোটর জ্বর লা দেহের জ্বর রহলা মানে ডক্টর আডমিট করে দেওয়া দুই তিন দিন হয়েছিল মনা করে গলি আর ভালো হয়ে গেল আজ যাই ডক্টর কহিলেন কি সব ঠিক আছে পুঁজি নেক্সট সপ্তাহে আসবে তাই ভিতরে যদি তোমার পেন আসলে তাহলে তুমি যাব ডক্টর আডমিট করেদেব কিন্তু নহেল না নর্মাল আর সপ্তাহ পুঁ ডকাইছেন শুক্রবার দিন পুঁ আজ শুক্রবার যাই পুঁ আর শুক্রবার দিন যাবি তো দেখবা তা ভিতরে জগন্নাথ ইচ্ছা কম কিনি কত কম হব কম মধ্যে কম হব দেহ বি ঠিক লাগুন অবিকা বি ঠিক লাগুনি কেন পেটর দরজ হয়েছি আ্যাস দোকানে মানে কথা কেউ ধয়ে সয়ে হচ্ছে না এমনি বহু প্রকার প্রবলেম প্রবলেম আসুচি কিন্তু ডক্টর দেখলে কে তো সব ঠিকঠাক আছে বাকি সুগারটা টিকি বড়ি যাইছি টেস্ট করে একুশ তারিখে কিন্তু রিপোর্ট দেখি নি সেইপাই সুগার বড়ি গেছি ম্যাডাম কে বোধে রাখি বন্ধন রক্ষা বন্ধন বোধ অধিক মিঠা খাইছ কে ম্যাডাম মিঠা বিলকুল খাওনি বোধে মিঠা ভালো হি লাগুনি ম্যাডাম কে তাহলে ঠিক আছে কিন্তু বড়ি যাইছি টাইম পাখি আসলে তো সেইপাই আমি তো সুগার বড়িছি কেন তো ইয়ে কহিলেন আইকি আছে প্রবলেম লা তাকে কহিলি ম্যাডাম কে সেটা নর্মাল যদি যাচ্ছে তাহলে কিছু কথা নাই যদি মানে বেশি ইয়ে হচ্ছে তাহলে কহবে তো নর্মাল মানে যেমনি ইয়ে হলে তাহলে কহিলি সব ঠিকঠাক আছে বলে কহিলেন ম্যাডাম তো আসলি গ্যাস বাকি মেডিসিন দেলে গ্যাস মেডিসিন খাইলা পর টিকি রিল্যাক্স লাগুছি গ্যাস মেডিসিন বন্ধ করে দিয়েছিলি খাওনি চল দেখবা আপন কহবি মু আশা করছি আপনার সমস্ত ভিডিও বহু ভালো লাগবে যদি ভিডিওটি ভালো লাগে হিসাবে লাইক কমেন্ট সেয়ার করবে সবসক্রাইব করে জমা রবেন যদি কিছু ভুল থাকবে ক্ষমা করেদেবে আজ এতি পুরো দেখা হবে নেক্সট ব্লগ্রে রয়েছি জয় জগন্নাথ বাই বাই।